কবিতা পার্ট 2, লেখক সুব্রত দাস। মুহূর্তে পর্বতে মরুতের কলহে, হিমাদ্রি জেগে ওঠে হিমপ্রবাহে, ধরিত্রী প্লাবিত হলো জলে, গরজ ধ্বনিতে যেন অম্বর রোষে, মেঘবক্ষ বিদারিয়া উত্তর আসে, শোনে তাঁর সৃষ্টি সকলে। সূর্যে দিয়াছি আমি তেজ অগ্নিসম, রজনীতে দিয়াছি রূপ শীতলতম, জ্যোৎস্নাতে চিরস্নিগ্ধতা, সমুদ্রে দিয়াছি আমি চির বিপুলতা, নদীবক্ষে রাখিয়াছি চিরমাতৃকতা, ঝর্ণাতে নিত্য কুশলতা। পুষ্পকুঁড়ি বক্ষে তাহার চিরকোমলতা, রঙেতে সুবাসে ভরা ওই পুষ্পলতা, সহনশীলতা মহিরুহে, সুগন্ধ চন্দনে, লজ্জাবতী লজ্জায়, অমরত্ব বটবৃক্ষে, তুলসী পূজা সজ্জায়, পুষ্প চিরপবিত্র রহে। অটল অচল সেথা বারিশন হেতু, মানব প্রবাহে সেথা সমতল সেতু, নিচে রয় খনিজ অমূল্য, উৎসাহে উন্মুক্ত অজানার দ্বার, জীবন পরিধি সেথা হয় বিস্তার, পরিশ্রমী কর্ম সাফল্য। চেয়ে দেখো ধ্রুব নক্ষত্র চিরকাল স্থির, ইতিহাস জেগে রয়, চলে যায় বীর, মুছে যায় অসি ঝনঝনি, সত্য ন্যায় ধর্মের অর্থ সুনিবিড়, চিরসুন্দর সেই শান্তির নীড়, যেথা আপনাতে রয় আপনি। যাহা আমি দিই নাই আর কোনো জীবে, দিয়াছি ভরায়ে তাহা শুধু মানবে, বিবেক, লজ্জা, হাস্যশক্তি, সামাজিক বন্ধন, বুদ্ধির জোরে ত্রিভুবনের রাজত্ব, জন্মে করজোড়ে আমাতে অপার ভক্তি। যাহা গীতা বাইবেল তাহাই কোরআন, ধর্মের ভক্তিতে ধর্মপুরাণ, ধর্ম ধারণ করে জাতি, বর্ণবিদ্বেষ মিথ্যা, সবার সমানে ধরা, যথা দেহে বাল্য আর যৌবন জরা, দেহি নিত্য দেহান্তর প্রতি। পূর্বজন্ম পাপ পুণ্য করে অধ্যয়ন, পিতা মাতা পরিবেশ হয় নির্বাচন, নবদেহে জীব হয় জীবিত, যে রূপে জন্ম হোক জননীর স্থান, স্নেহ মায়া মমতায় চির অম্লান, মা মা ডাকে চির অমৃত। পরবর্তী অংশ পার্ট 3-তে শীঘ্রই প্রকাশিত হইবে।